জয় শ্রীরাম। মহারাজ, কি আদেশ মহারাজ? ক্ষুদ্র ছাক শিশু, দরিদ্রয় বালিকার স্নেহের পুত্তরী, তারে নাকি কেড়ে আনিয়াছ মার কাছে বলি দিতে? এ দান কি নেবেনি জননী প্রসন্ন দক্ষিণ হস্তে? কেমনে জানিব মহারাজ, কোথা হতে অনুচরগণ আনে পশু দেবীর পূজার তরে। হ্যাঁ গা, কেন তুমি কাঁদিতেছ?
আপনি দিয়েছে যারে বিশ্বমাতা, তার তরে ক্রন্দন কি শোভা পায়? কে তোমার বিশ্বমাতা? মোর শিশু চিনিবে না তারে, মা হারা শাবক জানে না সে আপন মায়েরে। আমি যদি বেলা করে আসি, খায় না সে তৃণদল, ডেকে ডেকে যায় পথ পানে, কোলে কোলে নিয়ে তারে ভিক্ষা অন্য কয়েজনে ভাগ করে খায়। আমি তার মাতা। মহারাজ, আপনার প্রাণ অংশ দিয়ে যদি তারে বাঁচাইতে পারিতাম, দিতাম বাঁচাই। মা তাহারে নিয়েছেন, আমি তারে ফিরাবো কেমনে? মা তাহারে নিয়েছেন, মিছে কথা, রাক্ষসী নিয়েছে তারে। চি চি, ও কথা এলো না মুখে। মা, মা গো, তুমি নিয়েছো কিনা দরিদ্রের ধন? রাজা যদি চুরি করে, শুনিয়াছি নাকি আছে জগতের রাজা, তুমি যদি চুরি করো, কে তোমার করিবে বিচার? বসে, আমি বাপ করি না, এত এত ব্যথা কেন, এত রক্ত কেন, কে বলিয়া দিবে মরে? এই যে সোপান বে রক্ত চিহ্ন দেখি, তারই রক্ত। মন্দিরেতে জীব বলিয়া বৎসরতে হইল নিষেধ। বলি নিষেধ, নিষেধ, তাই তো বলি নিষেধ। একে স্বপ্নে শুনি। স্বপ্ন নহে প্রভু, এতদিন স্বপ্নে ছিল, আচ্ছা করুন।
বালিকার মূর্তি ধরে স্বয়ং জননী মরে বলে গিয়েছেন, জীব রক্ত সহে না তাহা। এতদিন সহিল কি করে? সহস্র বৎসর ধরে রক্ত করেছেন পান, আজি অরুচি করেননি পান। মুখ ফিরাতে নি দেবী করিতে শনিত পাত তোমরা যখন। মহারাজ, ই করিছ ভালো করে ভেবে দেখো, শাস্ত্র বিধি তোমার অধীন নহে। সকল শাস্ত্রের বিধি দেবীর আদেশ। একে ভান্তি তাই অহংকার, অজ্ঞমর তুমি শুধু শুনিয়াছ দেবীর আদেশ, আমি শুনি নাই। তাই তো, এ বড় আশ্চর্য, ঠাকুর শোনেন নাই। দেবী আজ্ঞা নিত্য কাল ধরিছে জগতে, সেই তো অধীনতম, যে জন সে বাণী শুনেও শোনে না। আসন্ন নাস্তিক তুমি। ঠাকুর ঠাকুর, সময় নষ্ট হয় জয় মন্দিরের কাজে, প্রচার করিয়া দিয়া পথে যেতে যেতে। আমার ত্রিপুর রাজ্য যে করিবে জীব হত্যা, জীব জননী পূজা ছলে তারা দিব নির্বাসন দণ্ড। এই কি হইল স্থির? স্থির তবে উচ্ছন্ন, উচ্ছন্ন না। ঠাকুর বলিয়া যাও, মনোব্যথা লঘু করে যাও নিজ কাজে। তুমি কি ভেবেছ মনে, ত্রিপুর ঈশ্বরী ত্রিপুরার প্রজা, প্রচারিবে তারপরে তোমার নিয়ম, হরণ করিবে তার বলি? হেন সাধ্য নাই তব, আমি আছি মায়ের সেবক। অধীনের স্পর্ধা মহারাজ, কোন অধিকারে প্রভু জননীর বলি? যে প্রাচীন প্রথা দেবতা চরন্তরে বিদ্ধ হয়ে এলো, সে কি পাপ হতে পারে? তাই তো মন্ত্রী, সে কি পাপ হতে পারে? পিতামহগণ এসেছে পালন করে, যত্নে ভক্তি সনাতন রীতি, তাহাদের অপমান তার অপমানে। ভেবে দেখো, ভেবে দেখো মহারাজ, যুগে যুগে যে পেয়েছে শত সহস্রের ভক্তির সম্মতি, তাহারে করিতে দাস তোমার কি আছে অধিকার? খারাপ তর্ক জলমন্ত্রী, আদেশ প্রচার করো কি আজ হতে বন্ধ বলিদান। মগের মন্দিরে বলি নেই, অবশেষে মগেতে হিন্দুতে ভেদ রহিল না কিছু। কি হলো, তুমি কেন চুপ? ভীরু আমি, পুত্র প্রাণী, বুদ্ধি কিছু কম, না বুঝে পালন করি রাজার আদেশ। তোর কাছে থেকে তবু একা মনে হয়। জননী জয়।
বাতাস যদি বন্ধ হয়ে যায়, ফুলের সৌরভ যদি নাহি আসে, দশ দিক জেগে ওঠে যদি দশটি সন্দেহ সম, তখন কোথায় সুখ কোথা পথ জানো কি? একেলা কারে বলে জানি, যবে বসে আছি ভরা মনে, দিতে চাই নিতে কেহ নাই। সৃজনের আগে দেবতা যেমন একা, তাই বটে, তাই বটে। মনে হয়, মনে হয় এ জীবন বড় বেশি আছে, যত বড় তত শূন্য, তত আবশ্যকহীন। জয়সিংহ, হ্যাঁ, তুমি বুঝি একা? তাই দেখিয়াছি, কাঙাল যে জন তাহারও কাঙাল তুমি, যে তোমার সব নিতে পারে তারে তুমি খুঁজিতেছ, যেন ভ্রমিতেছ দিন দুঃখী সকলের দ্বারে। এতদিন ভিক্ষা বেগে ফিরিতেছি, কত লোক দেখি, কত মুখপানে চাই, সকলে ভাবে শুধু বুঝি ভিক্ষা দয়, দূর হতে দেয় তাই দয়া, এত দয়া পাইনি কোথাও, যাহাকে আপনার দৈন্য আর মনে নাহি বলা। যথার্থ যে দাতা, আপনি নামিয়ে আসে দান রূপে দরিদ্রের পানে ভূমিতলে, যেমন আকাশ হতে বৃষ্টি রূপে মেঘ নেমে আসে মরুভূমি, দেবী নেমে আসে মানবী হইয়া, যারে ভালোবাসি তার মুখে। দরিদ্র দাতা দেবতা মানব সমান হইয়া যায়, ওই ওই আসিছেন মোর গুরুদেব। আমি তবে সরে যাই অন্তরালে, ব্রাহ্মণের বড় ভয় করি, কি কঠিন তীব্র দৃষ্টি, কঠিন ললাপ, পাষাণ সোপান যেন দেবী মন্দিরের। কঠিন কঠিনই বটে, বিধাতার মতো কঠিনতা নিখিলের অটল নির্ভর। অপরাধ করেছে কি বাবা? কে নিয়েছে অপরাধ? তখন দেবতা তোমরাও চাটুকার সভাসদ সম, নত শিরে রাজাজ্ঞ বহিতেছ, জোর করি ব্রাহ্মণ রয়েছে, ব্রাহ্মণের রোষ যজ্ঞে দণ্ড সিংহাসন হবি কষ্ট হবে। আজ করিয়াছি দুঃখ আচরণ তোমা পরে, চিত্ত বড় ক্ষুব্ধ মোর। কি হয়েছে প্রভু? কি হয়েছে শুধাও, শুধাও অপমানিত ত্রিপুরেশ্বরী। অপমানিত? কি করেছে অপমান? গোবিন্দমাণিক্য,
গোবিন্দমাণিক্য, প্রভু কারে অপমান? আরে তুমি, আমি সর্বশাস্ত্র, সর্বকাল, সর্বদেশ, সর্বদেশ ও কাল অধিষ্ঠাত্রী মহাকালী, সকলের এ করে অপমান। ক্ষুদ্র সিংহাসনে বসি মার পূজা বলে নিষেধ দিল, স্পর্ধা করে গোবিন্দমাণিক্য। হে গো, হে তোমার রাজা গোবিন্দমাণিক্য, তোমার সকল শ্রেষ্ঠ, তোমার প্রাণের উদ্দেশ্য অকৃতজ্ঞ পালন করিলি এত যত্নে স্নেহে শিশুকাল হতে, আমার যে প্রিয়তর তোর কাছে আজ গোবিন্দমাণিক্য। প্রভু বসি আকাশে বাড়ায় হাত, ক্ষুদ্র মুগ্ধ শিশু পূর্ণ চন্দ্র পানে। দেব তুমি পিতামহ, পূর্ণ শশী মহারাজ গোবিন্দমাণিক্য, কিন্তু একই বকিতেছি, কি কথা শুনিন? মায়ের পূজা বলে নিষেধ করেছে রাজা, এ আদেশ কে মানিবে? না মানিলে নির্বাসন। মাতৃপূজাহীন রাজ্য হতে নির্বাসন দণ্ড নয়, এ প্রাণ থাকিতে অসম্পূর্ণ নাহি হবে জননীর পূজা। কাল সন্ধ্যেবেলা বন্দীগণ করে গেছে স্তব, বিপ্রগণ করে গেছে আশীর্বাদ, ভৃত্যগণ করে জুড়ে অকাল হয়ে গেছে। এক রাত্রে উলটিল সকল নিয়ম, দেবী পাইল না পূজা, রানীর মহিমা অবনত। মহারাজ শুনিতেছ, মার দ্বার হতে আমার পূজার বলি ফিরাইয়া দিয়েছে। জানি তা। জানো তুমি নিষেধ করনি তবু? কেন সারে মহিষীর অপমান? তারে ক্ষমা করো দিয়ে দয়ার শরীর তব। কিন্তু মহারাজ, কিন্তু দয়া নয়, এ শুধু কাপুরুষতা। দয়ায় দুর্বল, তুমি নিজ হাতে দণ্ড দিতে নাহি পারো যদি, আমি দণ্ড দিব। কিসে অপরাধী? দেবী, তুমি অপরাধ আর কিছু নহে, তোমারে দিয়েছি ব্যথা, এই অপরাধ। কি বলিছ মহারাজ? আজ হতে দেবতার নামে জীব রক্তপাত, আমার ত্রিপুর রাজ্যে হয়েছে নিষেধ। কাহার নিষেধ? জননীর। কে শুনেছে? আমি। মহারাজ শুনে হাসি আসে, রাজত্বারে এসেছেন ভুবনেশ্বরী জানাইতে হবে না? এসো না মহিষী, জননী আপনি এসে সন্তানের প্রাণে বেদনা জানাইছেন, আবেদন নহে। কথা রেখে নাও মহারাজ, মন্দিরের বাহিরে তোমার রাজ্য, যেথা তাব আজ্ঞা নাহি চলে সেথা আজ্ঞা নাহি দিও। মহারাজ,
মোরা কেন হে? কেমন জানি না, তিনি দীপালোকে গৃহকোণে থেকে যায় অন্ধকার সব পার, আপনার ছায়া কিছুতে বোঝাতে নারে দি মানবের বুদ্ধি দীপ সম, যত আলো করে দান তত রেখে দেয় সংশয়ের ছায়া, স্বর্গ হতে নামে জবে জ্ঞান নিমেষে সংশয় টুটে, আমার হৃদয়ে সংশয় কিছুই নাই। শুনিয়াছি আপনার পাপ পুণ্য আপনার কাছে, তুমি থাকো আপনার অসংশয় নিয়ে আমার দুয়ার ছাড়ো, আমার পূজার বলি আমি নিয়ে যাই আমার মায়ের কাছে। দেবী জননী রক্ষা পালিয়া রঙ্গিতে আমিও পারি, মার কাছে আছি প্রতিশ্রুত, সেই মতো যথাশাস্ত্র যথাবিধি বুঝিব তাহার, যাও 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 তুমি যাও। জি আদেশ মহারানী। Thank you.
আপত্তি নাই তব। এন কথা কার সাধ্য বলে, ভক্ত বংশ জন্ম মোর। সাধু সাধু, তবে তুমি মায়ের সেবক, আমাদেরই লোক। প্রভু, মাতৃভক্ত যারা, আমি তাহাদেরই দাস। সাধু সাধু, ভক্তি তব হোক হক হয়, ভক্তি তব বাহু মাঝে করুক সঞ্চার, অতি দুর্জয় সপতি। ভক্তি তব দরবারি করুক শানিত, বজ্র সমধিক তাহে তেজ, ভক্তি তব হৃদয়েতে করুক বসতি, পদমান সকলের উচ্চে। ব্রাহ্মণের আশীর্বাদ ব্যর্থ হইবে না। শুনো তবে সেনাপতি, তোমার সকল বল করো একত্রিত মার কাছে, নাশ করো মাতৃপিত্র হিরে। যে আদেশ প্রভু, কে আছে মায়ের শত্রু? গোবিন্দমাণিক্য। মহারাজ, তোয়ে তব সৈন্য দল আক্রমণ করো তারে। ঠিক ঠিক পথ পরামর্শ। প্রভু প্রভু প্রভু, এ কি পরীক্ষা আমারে? পরীক্ষা পরীক্ষাই বটে, কার ভিত্ত তুমি? এবার পরীক্ষা হবে না। আমি জানি এক পথ আছে, সেই পথ বিশ্বাসের পথ। সেই শীতে পথ বে চিরদিন চলে যাবে অবোধ অধম মৃত্য। নয়ন রায়,
রঘুপতি, রঘুপতি শোনো নাই আদেশ আমার? শুনি নাই। তবে তুমি আর রাজ্যের আমি আমি যেটা আছি সেটা এলে রাজদণ্ড কষে যায় রাজহস্ত হতে, মুকুর ধুলায় পড়ে লুটে। কে আছিস? রঘুপতি হায়, অবশেষে সৈন্য দিয়ে ঘিরিতে হইল ধর্ম। লজ্জা হয়, লজ্জা হয় ব্যথিত সৈনিক দল। বাহুবল দুর্বলতা করাই শরণ। অবিশ্বাসী, সত্যই যে হয়েছে ধারণা কলি যুগে ব্রহ্মতে গেছে, তাই এত দুঃসাহস? তাই নাই, যে দীপ্ত অনল জ্বলিছে অন্তরে সে তোমার সিংহাসনে নিশ্চয়ই লাগবে। নতুবাই মোনালে ছাই করে পুরাইব সব শাস্ত্র, সব ব্রহ্মগর্ভ, সমস্ত 33 কোটি মিথ্যা। আজ নহে মহারাজ, আজ অতি আজ। এই দিন মনে করো, আর একদিন কাল রাত্রে স্বপন দিয়েছে দেবী, তুমি হবে রাজা। আমি আমি রাজা হব? অবিশ্বাস কিছু মাত্র নেই, কিন্তু দৈবাতের কথা যদি নাই হয়, অন্যতা হবে না তো? অন্যতা হবে না। দেখো প্রভু, কথা যেন ঠিক ঠাক এসেছে। রাজা হয়ে মন্ত্রীটার দেব দূর করে, সর্বদাই দৃষ্টি তার রয়েছে পড়িয়া আমা পড়ে, যেন সে বাপের পিতামহ। বড় বড় ভয় করি তারে। বুঝেছো ঠাকুর, বুঝেছো ঠাকুর, তোমারে করিব মন্ত্রী। গোবিন্দমাণিক্য গোপনে তাহারে বধ করে আনিবে সে তপ্ত রাজ রক্ত দেবীর চরণে। দেবীর আদেশ, রাজ রক্ত চাই শ্রাবণের শেষ রাত্রে। তোমরা রয়েছ দুই রাজ ভ্রাতা, জ্যেষ্ঠ যদি অব্যাহতি পায় তোমার শনি তাছে, ঋষিত হয়েছে তবে মহাকালী, তখন সময় নাই আর বিচারে। সর্বনাশ, সর্বনাশ এটা কাজ কি রাজত্বে? রাজরক্ত থাক রাজদেহে,
আমি যাহাতে সেই ভালো মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই, কিছুতেই রাজ রক্ত আনিতেই হবে। বলে দাও হে ঠাকুর কি করিতে হবে। প্রস্তুত হইয়া থাকো, যখন যাহা বলি অবিলম্বে করিবে সাধন। কার্য সিদ্ধি যতদিন নাই হয় অন্ধ রেখো একই শুনিলাম দয়াময়ী মাতো, একই কথা তোর আজ্ঞা। ভাই দিয়ে ভাতৃহত্যা বিশ্বের জননী গুরুদেব চোরের মতন পুণ্য তুমি কি বা জানো? শিখেছি তোমারই কাছে প্রভু। আর এক শিক্ষা দিই, পাপ পুণ্য কিছু নাই, কে বা ভ্রাতা, কে বা আত্মপ, কে বলিল হত্যাকাণ্ড পাপ। এ জগৎ মহাহত্যা সারা, জানো নাকি প্রত্যেক কলকপাতে লক্ষ কোটি প্রাণী চিরু আঁখি মুটিতেছে, সে কাহার খেলা। হত্যায় খচিত এ ধরনীর ধুলি প্রতি পদে চরণে দলিত শত কি, তাহারা কি জীব নহে? রক্তে রক্ষরে অবিশ্রাম লিখিতেছে বৃদ্ধ মহাকাল বিশ্বপত্রে জীবের খনি ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে, হত্যা লোকালয়ে, হত্যা বিহঙ্গের নীরে, কীটের গহ্বরে, অগাধ সাগর জলে, নির্মোহর আকাশে, হত্যা হত্যা জীবিকার তরে, হত্যা খেলার ছলে, হত্যা অকারণে, হত্যা হত্যা অনিচ্ছার বসে চলেছে নিখিল বিশ্ব হত্যার দারুণে। দুঃখ থাকে প্রাণপণে, দেখে রাখে মৃগ সমহূর্ত দাঁড়াতে নাই পারে। মহাকালী তাহার সমী রয়েছেন দাঁড়াইয়া ঈশা দীপ্ল গৌর জীবনেরই বিশ্বের চৌদিকে চির রক্ত ধারা ধরে ফেলতেছে। নিষ্প্রেষিত ডাক্কা হতে রসের মতো অনন্ত ফল বুঝেছি আমি তবু, কিন্তু রাজ
প্রাণ, ক্ষমা করো নিতান্ত বেদনা বসে উদ্ভ্রান্ত পোড়া। বলো প্রভু, সত্যই কি রাজ রক্ত চান মহাদেবী? অবশেষে অবিশ্বাস তোমারে ছাড়িলে বিশ্বাস আমার দাঁড়াবে কোথা? বাসুকের শিরশ্রুত বসুধার মতো শূন্য হতে শূন্যে পাবে রব। রাজ রক্ত চাই তবে মহামায়া, সে রক্ত আনিব আমি, দিব না ঘটিতে ভাবতি হত্যা। দেবতার আজ্ঞা পাপ নহে, পুণ্য তবে আমি সে করিব অর্জুন। সত্য করে বলি বৎস, তবে তোরে আমি ভালোবাসি, প্রাণের নদী পালিয়াছি শিশু কাল হতে, মায়ের অধিক স্নেহে তোরে আমি নারী গোহারাকে বৎস। মোর স্নেহে ঘটিতে দিব না পাপ, অভিশাপ আনিব না স্নেহের পরে, পুণ্য তবে আমি সে করিব অর্জুন। রাজরক্ত আছে দেহে, এই রক্ত দিব,
এই যেন শেষ রক্ত হয় মাতা, এই রক্তে শেষ মিটে যেন অনন্ত পিপাসা তোর। জয় শ্রী Yeah, dude.